হ্যালো এভরিওয়ান, তো দেখো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর চলে এসলাম স্টেশনে। আর এখন ছেলে বায়না করছে, মা ট্রেন দেখবো তারপরেই বাড়ি যাব। আর দেখো এখানে কত মানুষজন বসে রয়েছে স্টেশনে ট্রেনের অপেক্ষায়, ট্রেন কখন আসবে। তো মনে হয় ট্রেন চলেই আসলো, ওই যে লাইটের আলো দেখা যাচ্ছে। তো আর কিছু করার নেই, ছেলের কথা রাখার জন্য আমাকে বসতেই হলো। আর এখন বাজে প্রায় 7টা। দেখো ট্রেন চলে আসলো। তো আমরা এখন এই যে বাবা আমার যাওয়ার জন্য